এবছর শীতে আপনারা অনেকেই হয়তো চন্দ্রমল্লিকার গাছ বসাতে চাইছেন। চন্দ্রমল্লিকা গাছে প্রচুর ফুল পাওয়া যায় এবং ছাদ বাগান একেবারে রঙিন করে ফেলা যায়। বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা হয় এবং এই চন্দ্রমল্লিকা গাছ বড় করার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। তবে আমি যে পদ্ধতির মাধ্যমে এই গাছগুলোকে বড় করে তুলছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং এই ভিডিওতেই কিছু কিছু টিপস আপনাদেরকে বলবো যেগুলো আমি আমার ছাদ বাগানের এই গাছগুলোতে আমি অ্যাপ্লাই করেছি। নমস্কার বন্ধুরা, গ্রিনি পট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারা নিজের বাড়িতে ফুল ফল সবজির গাছ বসাচ্ছেন। এখানে তিনটে গাছ আপনাদের দেখাচ্ছি। তিনটে চন্দ্রমল্লিকা গাছ কিন্তু একই গাছের কাটিং থেকে তৈরি করা। এগুলোতে হলুদ রঙের ফুলটা হবে। আমি পাতা দেখে চিনতে পারছি, যেহেতু আমার ছাদ বাগানে এবছর এই গাছটারই মাদার প্ল্যান্ট ছিল আগের বছর, যেটা থেকে আমি কাটিং করেছি এবার মার্চ মাসে। কাটিং যখন করেছিলাম সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা অনেকেই হয়তো সেই ভিডিও দেখেছেন এবং আপনারা দেখেছেন যে কিভাবে বালির মধ্যে কাটিং করে সেই কাটিং থেকে আমি শিকড় তৈরি করে গাছগুলো তৈরি করেছিলাম। তবে স্টেপ বাই স্টেপ মাঝে মাঝে আমি গাছটাকে টব চেঞ্জ করেছি, সেজন্য গাছের সাইজ কিন্তু আলাদা হয়েছে। যতদিন একটা ছোট টবে রাখা হবে গাছটা কিন্তু খুব বেশি বাড়তে পারবে না। নেক্সট টবে যখন আবার দেওয়া হবে তখন কিন্তু গাছটা আবার ঝাঁকড়া হবে, কারণ ছোট টবে বেশি খাবার থাকে না, সেজন্য সেই ছোট টবে খুব বেশি বাড়তে পারে না। দেখুন, এটা ম্যাক্সিমাম বেড়েছে এই গাছটা। এরপরে কিন্তু এই গাছটাকে যত রেখে দেওয়া হবে গাছের কিন্তু বৃদ্ধিটা কমে যাচ্ছে। আমি 3 ইঞ্চির টবের মধ্যে ছোট কাটিংটা বসিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা দেখেছেন যে একদম ছোট একটা কাটিং এই 3 ইঞ্চির টবের মধ্যে বসিয়েছিলাম, সেখান থেকেই কিন্তু গাছগুলো এরকম সাইজ হয়েছে। তবে প্রথমবার মার্চ মাসে যখন বসিয়েছিলাম সেই গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এগুলো পরে আবার কাটিং করে বসিয়েছি। 3 ইঞ্চি টবের পরে যে গাছটা বদলে 3 ইঞ্চি টব থেকে আবার নতুন টবে দিয়েছি সেটা হলো একটা 6 ইঞ্চির টব। 6 ইঞ্চি টবে দেখুন গাছটা আরও কত ঝাঁকড়া হয়েছে। গাছ বুঝতে হবে যে কখন এই টবটা পাল্টাতে হবে। যখন দেখবেন যে টবের সাইজ থেকে গাছ অনেক বাইরের দিকে বেরিয়ে এসছে, গাছটা অনেক বড় হয়ে গেছে, মানে টব যতটা লেন্থ তার থেকে লেন্থ বড় হয়ে গেছে এবং টবের ডায়ামিটার যতটা তার থেকে গাছ বাইরের দিকে ঝাঁকড়া হয়ে গেছে, তখন টবটাকে চেঞ্জ করে নেক্সট টবে দেবেন। আমি এখানে 3 ইঞ্চি, 6 ইঞ্চি এবং 10 ইঞ্চি টবে চেঞ্জ করে গাছটা বসিয়েছি। এবছর 3 ইঞ্চি টবে যখন বসিয়েছিলাম তারপরে প্রায় 1-1.5 মাস এইখানে রেখে দিয়েছি। গাছ যদি বৃদ্ধি না হয় তাহলে আরেকটু ওয়েট করতে হবে, আর গাছের বৃদ্ধি যদি ভালো হয় তাহলে তাড়াতাড়ি টব 1-1.5 মাসের মধ্যেই টব চেঞ্জ করে দেওয়া যাবে। আমি যখন এই টবে বসিয়েছিলাম, তারপরে যখন বসিয়েছিলাম তখন গরমকাল ছিল, মার্চ মাসের কাটিংটা বসিয়েছিলাম। খুব ভালোভাবে কিন্তু 4 দিন 5 দিন পর পর সর্ষের খোল পচানো জল দেওয়া যাচ্ছিল। তখন বৃষ্টি ছিল না, টানা রোদ ছিল, আর সর্ষের খোল পচা জলের সাথে মাঝে মাঝে এনপিকে স্প্রে করেছি। এইভাবেই কিন্তু গাছটাকে বড় করেছি। এছাড়া এই গাছে আর কোনো খাবার আমি দিইনি। এনপিকে 19-19-19 এই টবের মাটিতে দিয়েছি। 3 ইঞ্চি টবে যখন গাছটা করেছিলাম তখন সেই গাছের মাটিতে শুধুমাত্র গোবর সার আর কিচেন ওয়েস্ট দেওয়া ছিল, এর মধ্যে আর অন্যান্য কোনো খাবার ছিল না। 6 ইঞ্চি টবে যখন দিয়েছি তখন কিন্তু হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল সব দিয়ে টবটাকে তৈরি করেছি, কারণ আমি জানতাম যে জুন মাসের মাঝামাঝি হয়ে গেলেই বৃষ্টি শুরু হয়ে যাবে, তখন কিন্তু আর এই টবে সর্ষের খোল পচানো জল আর দেওয়া যাবে না। তাই 1 মাস হলো এই টবে আর সর্ষের খোল পচানো জল দেওয়া যাচ্ছে না। সেই জন্য এই টবের মাটিটা খুব ভালোভাবে আলাদা করে তৈরি করে নিয়েছিলাম। তবে এতটা যখন গাছটা বড় হয়ে যাচ্ছে সেই গাছটাকে অনায়াসেই সর্ষের খোল পচানো জলের পরিবর্তে কিচেন ওয়েস্ট থেকে তৈরি লিকুইড ফার্টিলাইজার দেওয়া যাবে। তাই এই যে মিডল যে সেকেন্ড পটিংয়ের যে টবটা দেখছেন, এটাতে আমি কিচেন ওয়েস্ট থেকে তৈরি লিকুইড ফার্টিলাইজার দিয়েছি। এইখানেই গাছটা বেশ অনেকটা বড় হয়েছে। তারপরে একটা 10 ইঞ্চি টবে বসিয়েছি। এই 10 ইঞ্চি টবে কিন্তু বসানোটার মাটি তৈরি, আবার সেই মাটি তৈরি করতে হবে। সেই মাটিও 1 মাস আগে তৈরি করে রেখেছিলাম। এই মাটির মধ্যে 50 ভাগ নর্মাল বাগানের মাটির সাথে প্রায় 40 ভাগ কম্পোস্ট, মানে কম্পোস্টের মধ্যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট আর ভার্মি কম্পোস্ট, এই দুটোই কম্পোস্ট দেওয়া হয়েছে। আর বাকিটা হলো হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল। মাটি পুরো 1 মাস আগে থেকে তৈরি করে রেখে তারপরে এখন গাছটা বসাচ্ছি।
এই গাছ কিন্তু একসাথে আমার কাছে এই 6 ইঞ্চি টবে প্রায় 6টা গাছ রয়েছে। সেই 6টা গাছকে আমার পক্ষে একসাথে সম্ভব নয় মাটি মানে টবটা পরিবর্তন করা। দুটো দুটো গাছ করে আমি পরিবর্তন করছি। অলরেডি দুটো টব আমি এরকম 10 ইঞ্চি টবে বসিয়ে ফেলেছি, আরও দুটো টব আজকে বসাবো। আজকে আপনাদের সামনে একটা টবে আমি 10 ইঞ্চি টবে বসানোটা দেখাচ্ছি। চলুন তাহলে দেখা যাক যে এই গাছটাকে চেঞ্জ করে 10 ইঞ্চি টবে আমি কীভাবে বসাচ্ছি। কারণ এই গাছটা এখন না বসালে অনেক দেরি হয়ে যাবে, গাছের বৃদ্ধি হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে গাছটা এইভাবে রয়েছে। এই গাছটাকে এখন এই 6 ইঞ্চি টবে দেবো। 1 মাসের মধ্যে এই 6 ইঞ্চি টব থেকে 10 ইঞ্চি টবে দিতে হবে। অগাস্টের মধ্যেই আমি এই পুরো কাজটা কমপ্লিট করে ফেলবো। এখন জুলাই মাসের মাঝামাঝি হয়ে গেছে, অগাস্টের মধ্যেই এই প্রত্যেক কটা গাছকে 10 ইঞ্চি টবের মধ্যে শিফট করে দিতে হবে। এবছর আমি আশা করছি যে 6টা চন্দ্রমল্লিকার গাছ 10 ইঞ্চি টবে বসাবো। এরপরে আর বাকি যেগুলো গাছগুলো থাকবে, আরও অনেকগুলো চন্দ্রমল্লিকা রয়েছে, সেগুলোকে 8 ইঞ্চি টবে শিফট করব। কারণ আমার বাড়িতে আর সেরকম 10 ইঞ্চি টব নেই, আর আমি এক্সট্রা আর 10 ইঞ্চি টব কিনতে চাইছি না। এরপরে আমি গ্রো ব্যাগে গাছ করব, ফুল গাছগুলো, সেজন্য আর আলাদা করে আর টব কিনবো না। কারণ মাটির টবগুলো খুব ভারী হচ্ছে, যত বেশি টব কেনা হচ্ছে ছাদেও একটা ভার পড়ছে। এই 6টা গাছই আমি এবার করব, যেগুলো 10 ইঞ্চি টবে থাকবে। এছাড়াও আরও গাছ থাকবে, আরও চন্দ্রমল্লিকা করব, যেগুলো ছোট টবেই রাখবো, তবে সেইখানে ফুলের সংখ্যাটা একটু কম হবে। তাহলে চলুন এখন 10 ইঞ্চি টবটা নিয়ে আসি এবং সেই টবে গাছটা বসিয়ে ফেলি। এই সেই 10 ইঞ্চির টব, যেটা একটা অন্য গাছ বসানো ছিল সেখান থেকে বের করে নিয়ে এসেছি। এটা একটা পুরনো টব। এর নিচে কিছুটা স্টোন চিপ আর বালি দিয়ে ড্রেনেজ হোলটা আটকে নিয়েছি। ড্রেনেজ হোলটা প্রথমে একটা টবের ভাঙা টুকরো দিয়েছিলাম, তারপরে কিছুটা স্টোন চিপ আর বালি দিয়েছি। এখন এখানে এই তৈরি করা মাটিটা দেব। যে দেখুন মাটিটা কীভাবে তৈরি করে রেখে দিয়েছি। এই মাটিটা কিন্তু 1 মাস আগে তৈরি করে রেখে দেবেন, কারণ এই বৃষ্টিতে সর্ষের খোল পচানো জল টবের মাটিতে দেওয়া যাবে না। তাই মাটিতে যাতে খুব ভালো খাবার থাকে সেটার দিকে খেয়াল রাখতে হবে। এবং 1 মাস আগে তৈরি করা থাকলে সেই মাটিটার পুষ্টিটা গাছ সঙ্গে সঙ্গে গ্রহণ করতে পারে। আমিও তাই অনেক দিন আগে থেকেই এটা তৈরি করে রেখে দিয়েছি। টবের অর্ধেক মাটি দিয়ে ভর্তি করে নেব। এইভাবে দেখুন টবের অর্ধেকটা আমি মাটি দিয়ে ভর্তি করে নিলাম। এবার 6 ইঞ্চি টবে যে গাছটা রয়েছে সেই গাছটাকে বের করে নেব। এই হলো সেই 6 ইঞ্চি টবের মধ্যে গাছ। এটাকে বের করতে একটু নিচ দিয়ে ঠোকা দিতে হবে। এই আরেকটা টবের মধ্যে ঠোকা দিয়ে এটাকে বের করে নেওয়ার চেষ্টা করছি। দেখুন কিভাবে শিকড় তৈরি হয়ে গেছে। এখন এই এত শিকড় হয়ে গেছে, এটা এখন মানে নতুন টব চাইছে, মানে এই গাছটা আর এই টবের মধ্যে বৃদ্ধি হবে না। আর গাছটা দেখেও বুঝতে পারছেন যে কতটা ঝাঁকড়া হয়ে গেছে। এইভাবেই কোনো কিছু না চেঞ্জ করে, এইখানে কোনো মাটি ফেলবো না, এইভাবেই এটা 10 ইঞ্চি টবের মধ্যে বসিয়ে দেবো। 10 ইঞ্চি টবের মাঝ বরাবর এটাকে বসিয়ে ফেললাম। এবার চারিদিক দিয়ে মাটি দিয়ে দেবো। এবার চন্দ্রমল্লিকা গাছের টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করি। চন্দ্রমল্লিকা গাছ বৃষ্টির জল যাতে না লাগে সেই দিকে খেয়াল রাখতে হয়। কিন্তু আপনাদের বলেছি যে আমার বাড়িতে কিন্তু কোনো শেড নেই যেখানে আমি গাছগুলোকে বড় করব। তাই বৃষ্টির জলেই গাছটা ভিজেছে। বৃষ্টির জলে গাছ ভিজলে সেই গাছকে বাঁচানোর জন্য আমি কি করেছি সেটাই আপনাদেরকে বলবো। বেবিস্টিন এবং সাফ এই ফাঙ্গিসাইড দুটো প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করে দিয়েছি। 1 সপ্তাহ যদি সাফ ফাঙ্গিসাইডটা স্প্রে করি, দ্বিতীয় সপ্তাহে বেবিস্টিন স্প্রে করেছি। এইভাবে গাছে ভালোভাবে স্প্রে করে দিয়ে রেখেছি যাতে ফাঙ্গাসের সমস্যা না হয়। আর টবের মাটিতে নিমখোল দিয়ে রেখেছিলাম, তাই টবের মাটি থেকেও ফাঙ্গাসটা লাগেনি। আমিও শিওর নই যে ফাঙ্গাস লাগবে কি লাগবে না, তবে আমি এইভাবে করছি সেটাই আপনাদেরকে বললাম। কারণ আমার বাড়িতে সেই জায়গাটা নেই যে আমি গাছগুলোকে শেডের নিচে রাখবো। এইভাবে আপনারা দেখলেন যে 10 ইঞ্চি টবে গাছটাকে বসানো হয়ে গেল, মাটি দিয়ে ভর্তি করে দিয়েছি।
গাছটা কিন্তু এখন এই 10 ইঞ্চি টবের জন্য একটু ছোট দেখতে লাগছে, কিছুদিনের মধ্যেই গাছটা ঝাঁকড়া হয়ে যাবে। এখনও বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির জল লাগলেই গাছ অনেক ঝাঁকড়া হয়ে যাবে। আপনাদের বললাম আমি কিন্তু কোনো শেডের মধ্যে রাখিনি, বৃষ্টির জল পাচ্ছে গাছগুলো। শুধুমাত্র মাঝে মাঝে ফাঙ্গিসাইড সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিচ্ছি। ফাঙ্গিসাইডটা 2-3টে রকমের ফাঙ্গিসাইড স্প্রে করলেই ভালো হবে। আমার কাছে ব্যাভিস্টিনার সাপ ছিল, এই দুটো আমি স্প্রে করে দিচ্ছি। এইভাবে 10 ইঞ্চি টবের গাছটা বসানো হয়ে গেল। এরপরে এই 6 ইঞ্চি টবের মধ্যে এই 3 ইঞ্চি টবের গাছটাকে বসাবো। এটাও একই নিয়মে এই 6 ইঞ্চি টবের নিচে একটা টবের ভাঙা টুকরো দিয়ে নিচ্ছি। এর নিচে এখন স্টোন চিপ আর বালি দিচ্ছি না, কারণ এই টবটা চেঞ্জ করে তো আবার বড় টবে দিতে হবে। এই 3 ইঞ্চি টবের গাছটাকে এবার চেঞ্জ করে নিচ্ছি। শিকড়ে একেবারে ভর্তি হয়ে গেছে, দেখুন সামনে থেকে দেখালে বুঝতে পারবেন। গাছ একেবারে শিকড়ে ভর্তি হয়ে গেছে। কতটুকু মাটি ছিল তাতেই গাছটা কতটা ঝাঁকড়া হয়ে গেছে। এইটুকু সামান্য মাটিতেই গাছ কতটা ঝাঁকড়া। এইভাবেই গাছটাকে বসিয়ে দেব। এবার এই হাফ টপ মাটি এর মধ্যে দিয়ে দেব। এই একই তৈরি করা মাটিতে সব গাছগুলোই সেকেন্ড পটিংয়ে রেখেছিলাম এবং সেকেন্ড পটিং থেকে সেগুলোকে আবার ফাইনাল পটিং করছি। শুধুমাত্র প্রথমবার যখন চারা গাছটাকে বসিয়েছিলাম তখন সেই টবের মাটিতে গোবর সার আর কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু গোবর সার, ভার্মি কম্পোস্ট, কিচেন ওয়েস্ট কম্পোস্ট, হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল সব দিয়ে মাটিটাকে তৈরি করেছি। এইভাবে আমার দুটো গাছ বসানো হয়ে গেল। আপনারা দেখতে পেলেন যে এইটা ফাইনাল পটিংয়ের গাছটা কীরকম দেখতে লাগছে এখন। গাছটার কিন্তু মানে 10 ইঞ্চি ডায়ামিটারটা ছাড়িয়ে গেছে, তবে এই গাছটা এতটা ঝাঁকড়া হয়ে যাবে। এটাই ফাইনাল পটিং। এখন গাছটা বৃদ্ধি পাবে এবং গাছে মাঝে মাঝে সপ্তাহে একদিন করে এনপিকে স্প্রে করে দেবো। এনপিকে কিন্তু আমি স্প্রে করছি রাসায়নিক খাবার হিসাবে, এছাড়া টবের মাটিতে কোনো রাসায়নিক খাবার দিচ্ছি না। আর মাঝে মাঝে কীটনাশক স্প্রে করতে হবে, কারণ এই গাছে সাদামাছি লেগে যায়, এছাড়াও পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা থাকতে পারে, এরকম বিভিন্ন রকম সমস্যা হতে পারে, সেজন্য অবশ্যই একটা কীটনাশক স্প্রে করতে হবে। আমি আপাতত কাকা কীটনাশকটা স্প্রে করছি, যেটা গাছের জন্য খুব ভালো কাজ করছে। আপনাদের কাছে যে কীটনাশক আছে সেটাই ইউজ করতে পারেন, টাটা মানিক ইউজ করতে পারেন, এছাড়া অন্যান্য অনেক কীটনাশক আছে এবং নিম অয়েলও স্প্রে করতে পারেন। নিম অয়েল যদি 4 দিন 5 দিন পর পর ইউজ করা হয় তাহলে কিন্তু গাছে তেমন কোনো পোকামাকড় লাগে না। এগুলো হলো সেই 6 ইঞ্চি টবের গাছ, যেগুলো খুব ভালোভাবেই বৃদ্ধি হয়েছে। দেখুন টবের নিচ থেকে দেখলে বুঝতে পারবেন গাছে কোনো পচন ধরেনি, কিন্তু গাছটা দেখুন বৃষ্টির জলে একেবারে ভেজা। সব গাছগুলি বৃষ্টিতে রয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না, শুধুমাত্র ফাঙ্গিসাইডটা স্প্রে করে যাচ্ছি। প্রতি সপ্তাহে একবার করে খুব ভালোভাবে গাছকে ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করেছি, সেজন্যই গাছগুলোতে কোনো ক্ষতি হয়নি। আমি সবসময় ওয়াচে রাখছি যে যদি কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে সেই গাছগুলোকে আলাদা করে সরিয়ে ফেলবো। তবে এখনও পর্যন্ত এই গাছে কোনো ক্ষতি হয়নি। এই ছিল আমার একটা ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের চন্দ্রমল্লিকা নিয়ে যদি কনফিউশন কিছু থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যারা গাছ ভালোবাসেন তাদের কাছে শেয়ার করে দেবেন, আর গ্রিনিপট চ্যানেলের সঙ্গে থেকে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।